বাজাজ সিটি 100। তো এই বাইকের আমরা ইঞ্জিনের মধ্যে ব্যাড নয়েজ, অর্থাৎ ইঞ্জিন বিয়ারিং ক্ষয় হয়ে গেলে যেমন গড়গড় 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 সাউন্ড, কিভাবে ইঞ্জিনের ব্যাড নয়েজ বা আর কিভাবেই বা আমরা কাজ করি তারই অংশ বিশেষ আপনাদের দেখাবো। তো আমরা নতুন বিয়ারিং সেটিং এর পরে গিয়ার বক্স সেটিং করছি। পিন পিন পিন। ফিরিং এটা নিউট্রাল টাকা ক্যান্সেল বিয়ারিং কর। টাকা এখানে আর মোবাইল চালায় মুহূর্তে অনেক তোলা বাবা অ্যাসাইনমেন্ট তো লঙ্কা দিয়ে বললো আরেকটা লম্বা না নিউটন ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার, ফোর্থ গিয়ার। কাকা একটু গিরিস দেন, সবচেয়ে ভালো হবে নি ঠেকবো না নি ওয়াশারটা নিচে লাগালাম। তো আমার হাতের একটু সেম টু সেম সোজা লাগবে এটা ভালো। হ্যাঁ কাকা ছোট কথা কইছে তোমরা কথা বলেন, তোমরা ভিডিও করতেছ সেটা তার মিলাই দ্বিতীয়টা গেল। এবার আসছে হলো ক্লাস বাকি। হুম গেলাম আরেকটা ওয়াশার করে দেবেন।
এসে দিয়ে গেল আর পারলাম না। আমরা ক্লাস সাইড কাজ করার পরে আমরা ম্যাগনেট সাইডে টাইমিং চেন এবং সার্কিটের নিচে যে বিয়ারিংটা আছে এই বিয়ারিংটাও আমরা পরিবর্তন করে দিচ্ছি। তো এই সার্কিট সাইডে কিন্তু 6003 নাম্বার বিয়ারিং লাগানো হয় বা লাগে। তো এখানে কিন্তু এই বিয়ারিংটা সেটিং হবে। ওই যে পাচ্ছেন দেন। এই কিনা মশালা গ্লাস ঘাট তারপর সেন টাইট ওই সারা কইছে যে দে এই ইয়ার ভিডিওটা হয়তো করে আনবে। এই সারা ওটা দিস কে ইয়া দে না দে দে না দে ওনার বাপ বলো সামনে 25 টাকার সাথে সাইকেল কিনে দিয়ে গেছে যখন এমন এটা কেন গেল বুঝছ মুসিদে 25 টাকার সাথে না সাইকেল কিনে দিয়ে গেছে এখন সেই সাইকেল চুরি নিয়ে টাকা দিয়ে যায় বাড়ি বাড়ি এই পাস করছে আমাদের গ্রামের ভিতরে প্রথম আমার বাপ, তাই আমার ছেলে এই পাস করছে। সর্বনাশ কি আনন্দ তার। আর থাকার দরকার নেই ভর্তি হাত সরাও। ঠিক আছে আলাদা বাড়ির কাছে একটু এই 12 নম্বর করে দেন এলা ধরো দিলে দে রাবার নাই তো রাবার একটা দেওয়া লাগছে রে রাবার আছে নাকি দেখতো আচ্ছা আচ্ছা তো আবার দিয়ে দাও, আমাদের লিক করতে গ্যাস হবে। কিটার মধ্যে কোনে গেল কেমন লাগা কেবারে সেন্টার পিন পাইছাও? 10 দেন রেডি খুলবো 10 দেন 10 গুড়ে দেন আরেকটা কোনে গেল এনে তো ছিল কোনে গেল রে বেশ জীবনটা বেদনা আর কিছু লাগে না। দেখছেন আমাদের রাইট আমাদের ইঞ্জিনটা চ্যাসিসের সঙ্গে তোলা হয়ে গেছে। আমরা নাট বল্টগুলো টাইট দিয়ে তারপরে আমরা বাইকটিকে স্টার্ট দিয়ে দেখব যে আসলে সাউন্ডটা কেমন আসলো। আমরা যেহেতু ইঞ্জিনের ক্যাম বিয়ারিং ছাড়া উপরের যে হেডের ক্যাম বিয়ারিং আছে ওই দুটো ভালো লেগেছে, যার জন্য পরিবর্তন করিনি। আর ইঞ্জিনের ভিতরে যতগুলো বিয়ারিং ছিল ওগুলো কিন্তু পরিবর্তন করে দিয়েছি, শুধুমাত্র ক্যাম বিয়ারিং রেখেছি, ওটা বাইরের কাজ, ওটা উপর থেকেও কিন্তু পরিবর্তন করা যাবে এই মর্মে রাখা হয়েছে। আমরা স্টার্ট দিয়ে দেখব সাউন্ডটা কেমন হয়।
ইঞ্জিন চ্যাসিসের সঙ্গে লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা বাইকটিকে স্টার্ট দিয়ে দেখব। তো আমরা গাড়িটাকে স্টার্ট দিচ্ছি। যদিও সাইলেন্সার পাইপ খারাপ আছে, তারপরেও কিন্তু ইঞ্জিনের সাউন্ড একদম সুন্দর আসছে। তো যে সাউন্ড ছিল ইঞ্জিনের মধ্যে ঘর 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 এরকম শব্দ হতো, সেটা কিন্তু চলে গেছে। তো এখন কিন্তু একদম স্মুথ সাউন্ড চলে আসছে। ঠিক আমরা যদি আগে বিষয়গুলো ভালোভাবে বুঝে কাজ করি, তাহলেই কিন্তু এরকম সুন্দরভাবে কাজ করে দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।